হ্যালো বন্ধুরা, আমি রাজ টেকনিক্যাল রাজ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি বোয়া BY-M1 মাইক এবং এই মাইকটির আনবক্সিং এবং রিভিউ করে বলবো আপনাদের কেন এটি এত ফেমাস মাইক এবং সকল ইউটিউবার কেন এই মাইকটিকে এত বেশি পছন্দ করে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন এই চ্যানেলের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাদের জেনে নিতে হবে যে মাইকটা আপনি কিনেছেন সেটি অরিজিনাল কিনা নকল। তো সেটি জানতে হলে আপনি যে এখানে স্টিকারটি দেখতে পাচ্ছেন সেটিকে ওপেন করে নেবেন, কেননা এই স্টিকারের নিচে একটি QR কোড দেওয়া আছে যেটির মাধ্যমে আমরা এটি অরিজিনাল কিনা সেটি জানতে পারি। তো চলুন এটিকে ওপেন করে নেওয়া যাক। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি স্টিকারটিকে ওপেন করে নিয়েছি এবং এখানে একটি QR কোড এবং একটি সিকিউরিটি কোড দেওয়া আছে, যেটি কিনা আমরা স্ক্যান করেও চেক করতে পারি কিংবা বোয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সিকিউরিটি চেক অপশানটিকে ওপেন করে নিতে পারি এবং সেখানে আমরা এই QR কোডটিকে বা এই সিকিউরিটি কোডটিকে ইনপুট করে চেক করে নিতে পারি এটি অরিজিনাল কিনা। তো সেটি করতে হলে প্রথমেই আপনাকে গুগল ক্রোমটি ওপেন করে নিতে হবে এবং boyamic.com সাইটটিকে সার্চ করে নেবেন। এরপরে আপনি সিকিউরিটি কোড বলে একটি অপশান পাবেন, সেটিকে ক্লিক করে নেবেন। এরপর আপনার সামনে দ্বিতীয় পেজটি চলে আসবে। এরপর আপনি সেখানে দেখতে পাবেন ইন্টারিয়র সিকিউরিটি কোড বলে একটি অপশান আছে। সেখানে আপনি আপনার QR কোডের নিচে যে সিকিউরিটি কোডটি পেয়েছিলেন সেটিকে ইনপুট করে দেবেন এবং ইনকোয়ারিতে ক্লিক করে দেবেন। এরপর আপনাকে বোয়ার তরফ থেকে একটি কনফার্মেশন SMS দেওয়া হবে, যেখানে লেখা থাকবে কংগ্রাচুলেশন অন ইউর পারচেস অফ অথেন্টিক বোয়া প্রোডাক্ট। তো বন্ধুরা, এইভাবেই আপনারা আপনাদের মাইকটি অরিজিনাল কিনা সেটি চেক করে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, এবার আমাদের মাইকটির আনবক্সিং ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যদি আমরা বক্সটির দিকে দেখি, তাহলে প্রথমেই বোয়ার ব্র্যান্ডিং এবং মাইকের একটি ছবি দেখতে পাবো। এরপরে একটি QR কোড দেওয়া আছে, যেটির মাধ্যমে আমরা জানতে পারবো এই মাইক্রোফোনটি অরিজিনাল কিনা। এরপর আমাদের এই মাইক্রোফোনটির মডেল নাম্বার দেওয়া আছে, যেটি কিনা BY-M1। এরপর যদি আমরা পেছন দিকে দেখি, তাহলে আমরা জানতে পারবো এই মাইক সম্পর্কে কিছু ডিটেলস, যেমন কিনা এই মাইকটি একটি ওমনি ডাইরেকশন মাইক এবং এটিকে আপনি মোবাইল এবং DSLR দুটিতেই ব্যবহার করতে পারেন। তো চলুন এবার আমরা বক্সটিকে ওপেন করে নিই এবং দেখে নিই এর ভিতরে কী কী আছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি বক্সটিকে ওপেন করে নিয়েছি এবং এর মধ্যে একটি কালো ব্যাগ আমাদের দেওয়া হয়েছে, যেটির মধ্যে কিনা আমাদের মাইকটি আছে এবং এই ব্যাগটিতে বোয়ার ব্যান্ডিং করা আছে এবং এটি একটি লেদারের ব্যাগ এবং খুবই ভালো এবং খুবই সুন্দর একটি ব্যাগ। তো চলুন এটিকে রাখা যাক। এরপরে আর কি আছে সেটি আমরা দেখে নিই। এরপর আমাদের একটি ম্যানুয়াল গাইড এবং একটি ওয়ারেন্টি কার্ড দেওয়া হয়েছে। তো চলুন বন্ধুরা, এগুলোকে সাইডে রাখা যাক। এরপর দেখে নেওয়া যাক আমাদের যে ব্যাগটি দেওয়া হয়েছিল সেটিতে কী আছে। তো সর্বপ্রথমেই আমরা আমাদের ব্যাগটি থেকে আমাদের যে মাইকটি আছে সেটি পেয়ে যাব এবং এই মাইকটিতে 20 ফুটের একটি কেবল দেওয়া হয়েছে, যেটির ফলে আমরা যখন ভিডিও রেকর্ডিং করব তখন আমাদের খুবই সুবিধা হবে। এরপর আমরা আমাদের ব্যাগটি থেকে একটি প্যাকেট পেয়ে যাচ্ছি এবং এই প্যাকেটের মধ্যে একটি অ্যাডাপ্টার আছে, যেটি কিনা আমাদের মাইকটিকে DSLR সাথে কানেক্ট করতে কাজে লাগবে। এরপর একটি ব্যাটারি দেওয়া আছে, এটিকেও আমরা যখন আমাদের মাইকটিকে DSLR ব্যবহার করব আমাদের মাইকের সাথে লাগিয়ে নিতে হবে। এরপর আমাদের একটি কলার ক্লিপ দেওয়া হয়েছে, এটির মাধ্যমে আমরা আমাদের মাইকটিকে আমাদের কলারের সাথে অ্যাটাচ করতে পারি এবং খুব সুবিধার সাথে ব্যবহার করতে পারি। এরপর আমাদের একটি মাইকের কভার দেওয়া হয়েছে এবং এটিকে আমাদের মাইকের সাথে লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ব্যাটারিটি মাইকের সঙ্গে লাগানোর জন্য মাইকটিকে প্রথমে প্যাঁচ দিয়ে খুলে নেবেন এবং ব্যাটারিটি মাইনাস প্লাসটি ঠিকমতো দেখে নেবেন। এরপর এই ব্যাটারিটি এই মাইকের সাথে লাগিয়ে নেবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারিটিকে আমাদের মাইকের সাথে লাগিয়ে নিয়েছি। এরপর আমরা আমাদের মাইকটিকে আমাদের মোবাইল ফোনের সাথে কানেক্ট করে নেব এবং শুনে নেব এর ভয়েসটি কীরকম। তো চলুন বন্ধুরা, আমাদের মাইকটিকে আমাদের মোবাইল ফোনের সাথে কানেক্ট করে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এখন যে ভয়েসটি আপনারা শুনতে পাচ্ছেন সেটি আমার মোবাইলের মাইক্রোফোন থেকে রেকর্ড করা হচ্ছে।
তো এবার চলুন আমি আমার মাইকটিকে আমার মোবাইলের সাথে কানেক্ট করে নিই এবং তারপরের ভয়েসটি কীরকম হয় চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমি আমার মাইকটিকে মোবাইলের সাথে কানেক্ট করে নিয়েছি এবং এখন যে ভয়েসটি আপনারা শুনতে পাচ্ছেন সেটি আমার বোয়া BY-M1 মাইক থেকে রেকর্ড করা হচ্ছে। তো আপনারা শুনতেই পাচ্ছেন এটির ভয়েস কত ক্লিয়ার আসছে এবং এটি কত সুন্দরভাবে কাজ করছে। এটিই কারণ যে সকল ইউটিউবার এই মাইকটিকে এত বেশি পছন্দ করে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।